আজকে একটি ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। আদা, রসুন, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি সবগুলোকে একসঙ্গে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব, ঠিক এরকম। এরপরে অল্প অল্প করে আটা দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে কোনো প্রকার জল ব্যবহার করিনি, ওই পেস্ট দিয়েই বানিয়ে নিয়েছি ঠিক এরকম একটি ডো। এরপরে 1.5 থেকে 2 চামচ সাদা তেল দিয়ে মিনিট 5-এর জন্য রেস্টে রেখে দেব। পছন্দ আকারে লেচি কেটে নিয়ে পরোটা আকারে বেলে নিয়েছি। এবার পরোটা ভেজে নেওয়ার পালা। আমি এখানে একটু বেশি পরিমাণেই তেল ব্যবহার করেছি। আপনারা যে যেমন তেল পছন্দ করেন সেই অনুপাতে ব্যবহার করবেন। এটি টমেটো পরোটা, যে কোনো সবজি অথবা মাংসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই ট্রাই করবেন।